হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালোই আছি। এদিকে দেখো, সকাল থেকে মেঘলা ওয়েদার, কাল রাত থেকে একটানা বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি হলে আমার তো বেশ ভালো লাগে। আর এদিকে সামনে জমিগুলোতে জল জমে গেছে, আর অনেক জায়গায় শুনলাম নদীর বাঁধ ভেঙে গ্রামের দিকে জল ঢুকে গেছে। আর আজকে আমার সকাল থেকেই মনে হচ্ছে খিচুড়ি রান্না করব, খিচুড়ি খেতে মন করছে। তাই বললাম মাকে, বললাম তুমি সবজিগুলো কেটে দাও, আমি রান্না করব। তারপর এদিকে পটল ভাজা চাপিয়ে দিয়েছি, এদিকে খিচুড়িটাও বসিয়ে দিয়েছিলাম। তারপর এক এক করে ভাজাগুলো করে নিচ্ছিলাম। তারপর আমি আর কোনো কিছু ক্লিপ নিতে পারিনি, ভিডিও বানাতে পারিনি। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এদিকে পটল ভাজা, বেগুন ভাজা, ডিমের কারি, চাটনি সব কিছু আমার রান্না হয়ে গেছিলো। তারপর আমি বারান্দায় বসে বসে খাচ্ছিলাম, সামনে বৃষ্টি হচ্ছে দেখছিলাম আর খাচ্ছিলাম। আর ভাবছিলাম যে গ্রামে থাকলে কত মজা করতাম, ছাতা নিয়ে বেরিয়ে পড়তাম, মাঠে ঘুরে বেড়াতাম, সবাই মাছ ধরতো সেগুলো দেখতাম, কত মজা করতাম। ছোটোবেলায় অনেক মজা করতাম, সেগুলো স্মৃতি হয়েই থেকে গেল। যাই হোক, আমি খেতে থাকি, তোমরা ততক্ষণে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চলো টাটা, বাই।